হ্যালো, গুড মর্নিং। হোপ তোমরা সবাই ভালো আছো। কারণ প্রত্যেকেরই বাড়িতে কারোর না কারোর জ্বর করোনা এগুলো রয়েছে, থাকবে। তো আজকে আমি ভাবলাম তোমাদের সাথে একটা ইমিউনিটি বুস্টার ড্রিঙ্ক শেয়ার করলে কেমন হয়, যেটা আমি আমার বাড়িতে সবাইকে খাওয়াই। চলো আর সময় নষ্ট না করে সেটা দেখি। ফার্স্ট থিং ফার্স্ট, যেটা করলাম, আমি গ্যাসটা জ্বালিয়ে এর মধ্যে 1 লিটার জল নিয়েছি। তোমরা যে কোনো একটা বড় সসপ্যান টাইপের বা যেগুলোতে চা করো সেগুলোতে আন্দাজ মতো জলটা নিয়ে নেবে। এই জলটাকে ভালো করে ফুটতে দিতে হবে। তার মধ্যে কি দেব? এটা হচ্ছে লেমন গ্রাস। এটা সবই আমার বাগানেরই জিনিস। লেমন গ্রাস খুব ভালো উপকারী জিনিস, এটাকে ধন্বন্তরী পাতা বলে। এটা সর্দি কাশি যে কোনো জিনিসের জন্য খুব ভালো, ইভেন চায় দিয়ে খেলেও খুব সুন্দর লাগে। এটা তো মানে ছোটোবেলার থেকে মা কোনোদিন আমাকে সর্দি কাশির জন্য বাইরের ওষুধ কিছু খাওয়ায়নি, এইটাই আমি খেতাম, খেয়ে এখনও সবাইকেই আমি সেটা পাস অন করছি। এইটা হচ্ছে রাম তুলসী। রাম তুলসীর পাতাও খুবই খুবই উপকারী সর্দি কাশি জ্বর এসবের জন্য। যদি না থাকে তোমরা নর্মাল তুলসী পাতাও ইউজ করতে পারো। এগুলোকে ভালো করে ধুয়ে আমি রেখেছি। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে দিতে হবে। এর মধ্যে তোমরা চাইলে কিন্তু শিউলি পাতাও দিতে পারো। শিউলি পাতাও খুবই ভালো, কিন্তু আমি আপাতত এই 3টে ইনগ্রেডিয়েন্টস দিয়েই করছি। এর মধ্যে আমি দেব 1 টুকরো আদা, 1 ইঞ্চি মতো। আমি এর মধ্যে কটা এলাচ, লবঙ্গ আর গোলমরিচ দিলাম। এবারে এর মধ্যে আমি তাল মিছরি দেব। তাল মিছরি কাশির জন্য খুব ভালো, আর খেতেও খুব ভালো টেস্ট আসবে। এগুলো বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য তো একটু মিষ্টি মিষ্টি টেস্ট হলে ভালো হয়। আমি এমনি খেয়ে নিতে পারি, আমার কোনো তেতো লাগে না। এটা এমনিতে একটুও তেতো হয় না, যেরকম একটা লিকার চা আমরা খাই না সেই রকম। এটা খেলে তোমার ভেতর থেকে ইমিউনিটি যেটা স্ট্রং হবে, নিজেদেরকে খাওয়া দাওয়াটা তুমি ঠিক করে করতে হবে। তো এটা আমার এখন ফুটছে, এটা ফুটে হাফ হয়ে যাবে, মানে 1 লিটার জলটা হাফ লিটার হয়ে যাবে। ততক্ষণ অবধি চলো ওয়েট করি। তো আজকের আমার বাসক পাতার টনিক কিন্তু রেডি। চলো আমি খাই, বাড়ির সবাইকে খাওয়াই। এটা দিনে 3বার খাওয়াই যায়, বারবার একটু গরম করে এই কাপে এই 1 কাপ মতো খেলেই কিন্তু খুব আরাম পাবে। যে কোনো কাশি সর্দি জ্বর এগুলোতে খুব খুব কাজে দেয়। তোমরা অবশ্যই ট্রাই করো। এটার কোনো সাইড এফেক্ট নেই, এটা একেবারেই হার্বাল অর্গানিক জিনিস। আমরা তো ছোটোর থেকেই খেয়ে আসছি, তাই তোমাদের যাতে হেল্প হয় তার জন্য আজকে এই ভিডিওটা করা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থেকো।